তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছো আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর দেখতে পাচ্ছো আমার আর একটা বন্ধু কোথায় চলে গিয়েছে। আর এই দেখো ধান ধান ক্ষেত ধান ক্ষেত দেখো, একদম পুরো তোমাদের কাছ থেকে দেখাচ্ছি। আর দেখো একজন বন্ধু কোথায় চলে গেছে, দেখো সেই মাঠের মাঝখানে চলে গেছে দেখো আস্তে আস্তে। আর এদিকে দেখো দুজন দাঁড়িয়ে আছে। আর এদিকের অপূর্ব দৃশ্যটা শুধু দেখো, ঝাউ গাছের দেখো সেই অপূর্ব দৃশ্যটা অসাধারণ লাগছে। আর আমরা সাইকেল করে চলে এসেছিলাম এখানে, দেখতে পাচ্ছ ওখানে সাইকেলগুলো রাখা আছে। আর এদিকে দেখো, এদিকটায় অসাধারণ লাগছে কিন্তু দেখো, ঝাউ গাছ আর ঢালাই রাস্তা মাঝখানে দেখতে পাচ্ছ। আর এদিকে মাঠ, পুরো মাঠের মধ্যে দেখতে পাচ্ছ দুটো ঘর তৈরি করা আছে। চারিদিকে দেখো অপূর্ব একটা প্রাকৃতিক দৃশ্য, দেখো পাখি যাচ্ছে, চারিদিকে সুন্দর একটা পরিবেশ। দেখো আমার বন্ধুটা আসছে, সেই কি স্পিডে আসছে দেখো, তাড়াতাড়ি চলে এসো। এখানে চলে এসো, টাইম হয়ে যাচ্ছে। দেখো দেখতে পাচ্ছ, ও মাই গড। আর দেখতে পাচ্ছ সামনে রাস্তা আছে, ওখানেও যাওয়া হবে। দেখতে পাচ্ছ চারিদিকেই প্রাকৃতিক দৃশ্যটা। আর ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করতে ভুলবে না। আর ভিডিও দেখার জন্য সবাইকে থ্যাংক ইউ।